হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে আমি ফিরে এসেছি, কারণ আমার চ্যানেলটা কিছুদিনের জন্য সাসপেন্ডে ছিল। আমি নিজেও জানি না, একটা ভিডিও আমি আপলোড করেছিলাম কী কারণে তারা একটা স্ট্রাইক দিল আমার চ্যানেলে, যেটার জন্য আমার কিছুদিন সাসপেন্ডে ছিল, যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারি নাই। তা আজকে চলে আসছি একদম 100% রিয়েল সাইট। আপনারা অনেকে অনেক কথা বলেন, কয়েন বার্ডস। এই সাইট থেকে আমি কিন্তু অনেক টাকা ইনকাম করছি, আরও ইনকাম করবো ইনশাল্লাহ, যতদিন এরা দিতে থাকে, টাকা দিতে থাকে। হ্যাঁ, আমি ততদিন আমি ইনকাম করতে থাকবো, আপনারা আমার সাথে সাথে করবেন। আপনারা কিন্তু অনেকে বলেছেন ক্রিস্টাল সমস্যার সমাধান, তো আজকে কিন্তু আমি দেখাবো ক্রিস্টাল সমস্যার সমাধান। সেটা কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি। আজকেও আমি কিছু টাকা ইনভেস্ট করব এবং এখান থেকে উইথড্র দেবো, তাই না? তো ক্রিস্টাল সংখ্যা কীভাবে বাড়ে সেটাও দেখাবো। তো আমার বর্তমান ক্রিস্টাল কত আছে আমি একটু দেখে নিই। মাই রেফারেন্সের মধ্যে যদি যান, তো আমার অল্প কিছু রেফারেল আছে, কারণ আপনারা সবাই আমার সাথে সংযুক্ত আছেন, সেজন্য কিন্তু আমি এত দূর আসতে পারছি। যাই হোক, আপনারা আরও থাকবেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে অবশ্যই জয়েন হবেন। আর এছাড়া এটা কিন্তু 100% রিয়েল সাইট। আরও কিছু রিয়েল সাইটে আমি কাজ করি, যেগুলো আপনাদেরকে এর আগে ভিডিও দিয়েছি। তারপর আমি আপনাদের বলি কয়েন পে ইউ, এই সাইটটা কিন্তু আমি অসংখ্য পেমেন্ট নিয়েছি। যদি দেখতে চান আমি দেখাই, দেখেন আমি একটু হিস্ট্রি দেখাই, কয়েন পে ইউ উইথড্র হিস্ট্রিটা একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন। কারণ রিয়েল সাইটের সাথে থাকবেন আপনারা। এই উইথড্রলস দেখেন, এই দেখেন অসংখ্য উইথড্রলস এখানে আছে। এই দেখেন কত পেজ, 2, 3, 4 পেজ এরকম। আমি কিন্তু অনেক উইথড্র দিয়েছি। তো এই কয়েন পে কিন্তু 100% রিয়েল সাইট। এই সাইটে কীভাবে কাজ করতে হয়, এই যে ভিডিও আছে, এখানে আপনি অ্যাডসগুলো দেখতে পারবেন, এই যে সার্ফ অ্যাডস, তারপর আপডেট করেও আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ, ফসেট আছে, সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে ফসেট। প্রতি 1 ঘন্টা পর আপনারা, যারা ফ্রি ইউজার আছেন তারা 4টা করে ক্লেম করতে পারবেন, আর যারা আপনারা আপগ্রেড করবেন তারা 8টা করে, এইরকম 8টা বিটকয়েন তারপর এগুলো করতে পারবেন। যেমন এই যে আপগ্রেডে যাই, আপগ্রেডের মধ্যে গেলে কিন্তু আমি কিন্তু আপগ্রেড করে এই যে জুনিয়র পার্টনার নিয়েছি। আমি নিয়েছি কোনটা, স্ট্যান্ডার্ড হলে ফ্রি, এই যে ফ্রি আমি নিচ্ছি এটা 12,087 দিয়ে, অর্থাৎ $2.5 মতো। তো এটা নিলে কী হবে, এটা ডাবলের বেশি ইনকাম হবে আপনাদের। মিডিয়ামটাও নিতে পারবেন, সিনিয়রটা এটা না নয় ভালো, যাদের রেফারেল সংখ্যা বেশি তারা এটা সিনিয়রটা নিতে পারবেন। ওকে, তো আমার সাজেশন হচ্ছে জুনিয়র আর মিডিয়াম, এটা আপনারা নিতে পারেন। ওকে, তো কয়েন পেও 100% রিয়েল সাইট, একদম সহজ একটা সাইট। আরেকটা সাইট আপনাদের দেখাই। এই সাইটের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এবং সেই লিঙ্কে আপনারা ক্লিক করে জয়েন হবেন। এবং না বুঝলে আগের ভিডিওটা কীভাবে আপনারা জয়েন হবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কী করবেন, সেরকম একটা ভিডিও দেওয়া থাকবে। ওকে, একই সাথে আরেকটা হচ্ছে 100% রিয়েল সাইট, সাতোশি হিরো। এই সাইটটা থেকে অসংখ্য পেমেন্ট আমি নিয়েছি। হ্যাঁ, এখানে জাস্ট আধা ঘন্টা পর এসে এই যে স্পিন নাও, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে একটা ফ্রিতে একটা স্পিন করবেন। ওকে, আপনার ভাগ্যে যা থাকে, যত সাতোশি সেটা কিন্তু সর্বোচ্চ 2.5 লক্ষ সাতোশি পর্যন্ত পাইতে পারেন। তা আমার দেখা যাক আমার ভাগ্যে কত, 10 সাতোশি পেয়ে গেলাম ফ্রিতে প্রতি আধা ঘন্টা পর। আমার আর কোনো কাজ নেই, এখানে কালেক্টে একটা ক্লিক করব, একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা ক্লিয়ার করতে পারলেই কিন্তু আমার কাজ শেষ। ওকে, ক্যাপচাটা চলে আসছে। একটা টি শার্টের উপর ডগ, এই চিহ্ন দেওয়া আছে দেখেন। তাহলে ডগ আছে কোথায়, এখানে একটা, এখানে ওকে, ভেরিফাই হয় নাই আমার ধারণা। আচ্ছা, আর একটা কিছু দিবে হয়তো, এরকম একটা কি বোলিং বল, এরকম একটা বল, এই বল দিতে থাকবেন, বলটা যা আছে কপালে দিতে থাকবেন। শেষ হয়ে গেছে, আমার কাজ শেষ। দেখেন, এখন যদি আপনি স্পিন করেন 187 আপনাকে কাটবে, তো করার দরকার কেটে দিলাম। হ্যাঁ, এখান থেকে কত উইথড্র দিয়েছি সেটাও তো আপনাদেরকে দেখাচ্ছি, কী পরিমাণ উইথড্র দিয়েছি। এই দেখেন, উইথড্রতে গেলে দেখা যাবে, এই দেখেন কত, প্রত্যেকবার মিনিমাম 10,087 ফসেট পেতে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, দেখ 1,87,000 মতো আমি উইথড্র দিয়ে ফেলেছি। 1,87,000 প্রায় এখন বর্তমানে $25 মতো। ঠিক আছে, ওকে। তা এই সাইটগুলো কিন্তু 100% রিয়েল সাইট। ওকে, আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, আমি এই যে কয়েন বার্সে ফিরে আসি, তো এখানে ক্রিস্টাল দেখার জন্য আমাকে মাই রেফারেল, আমার রেফারেল সংখ্যা মাত্র 40 জন। এটা কিন্তু ধীরে হয়েছে, এর আগে আমি কিন্তু রেফারেল ছাড়া অনেক ইনকাম করছি। যাই হোক, এখন আসি আমাদের এখানে, এই অ্যাফিলিয়েট প্রোগ্রাম আর আর্নিং ক্রিস্টাল, এখানে একটা ক্লিক করি। যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওটা বারবার দেখবেন। ওকে, আমার ক্রিস্টাল সংখ্যা এই দেখেন, এখানে ক্লিক করার সাথে এখানে আসছে
পার্টনার্স প্রোগ্রাম 1.72 ক্রিস্টাল। এখন উইথড্র দিতে হলে ভাই আপনাদের ক্রিস্টাল লাগবে। উইথড্রতে গেলাম, দেখেন আমি দেখাই পেয়ারের মাধ্যমে নেব, সবচেয়ে কম টাকাই দেখেন 399। আপনি যদি এখান থেকে গোল্ড বার উইথড্র দেন 399, তাহলে 487টা মানে 5টার মতো ক্রিস্টাল লাগে, যার ভ্যালু 0.04 ইউএসডি। ওকে, তা আমরা আজকে কিন্তু ডিপোজিট করব প্লাস উইথড্র দেবো। ওকে, তো এখন ডিপোজিট করার জন্য আমার পেয়ার অ্যাকাউন্টে চলে যাই আমরা। ওকে, আমার পেয়ার অ্যাকাউন্টে চলে যাই। আমি যা করেছি লাইভ করতেছি। যাই হোক, এখন এই কয়েন বাড়ছে, আপনারা $5-10 কিন্তু সবাই আপনারা ইনভেস্ট করতে পারেন। $5-10 ইনভেস্ট, এতটুকু রিস্ক কিন্তু আপনাদের নিতে হবে, কারণ ভালো কিছু করার জন্য। আর যদি পারেন 2-4-5টা আপনারা রেফারেল করবেন। অনেকে বলেন রেফারেল কোথায় পাবো? বন্ধুবান্ধবের করতে পারেন, অথবা নিজের বাড়িতে, বাসা বাড়িতে আপনার ভাইয়ের থাকতে পারে, আপনার বোনের থাকতে পারে। এই মোবাইলগুলো নিয়ে আপনারা রেফারেল করবেন, এবং সেই রেফারেলে আপনি আপনার এই একটা পেয়ার অ্যাকাউন্ট দিয়েই আপনি কিন্তু কী করবেন, কিছু $2, $5, $10 ইনভেস্ট করবেন। ইনভেস্ট করলে কী হবে, যা আপনি ওখান থেকে উইথড্র করতে পারবেন আপনার বোনের অ্যাকাউন্ট থেকে, আবার আপনিও ওখান থেকে কমিশন পাবেন। ওকে, যাই হোক, এখন আমরা আমার জিমেইলে একটা কোড গেছে, কোডটা দিতে হবে। ওকে, তো এই কোডটা আমি এখন আমার ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য আমি আমার মোবাইল থেকে কোডটা, মোবাইলে যে জিমেইল আছে সেখান থেকে আমি নিচ্ছি। 48,621। ওকে, দ্রুত করা যায়। 48,621। ওকে, দিয়ে দিলাম। গো টু নেক্সট। ওকে, আর পেয়ার অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। কেন যাব? কারণ এখান থেকে আমি আজকে $5 আমি ইনভেস্ট করব। ওকে, আমার $5 আছে, দেখেন 5 USD আছে, এটা আমি ডিপোজিট করব এখানে কয়েন বার্সের মধ্যে। ওকে, তাহলে কি হবে, আমি যদি কিছু ডিপোজিট করি তাহলে সেখান থেকে আমি কি ক্রিস্টাল পাবো, যেহেতু আমার ক্রিস্টাল সংখ্যা 1.72, মানে প্রায় 2টার মতো আছে। ওকে, তা ক্রিস্টাল ছাড়া কিন্তু উইথড্র দেওয়া যাবে না। তা ক্রিস্টাল করার জন্য কী করতে হবে, আপনার রেফারেল করতে হবে, এবং আপনি রেফারেল করলে সেই রেফারেল যদি আবার কিছু টাকা ইনভেস্ট করে তাহলে কিন্তু আপনি সেখান থেকে কিছু ক্রিস্টাল কমিশন পাবেন, অথবা আপনি ডিপোজিট করলেও আপনি ক্রিস্টাল পাবেন। আর ডিপোজিট করার অর্থ দিয়ে আপনি কিন্তু পাখি কিনতে পারবেন। ওকে, যাই হোক, এখন আমাদের ডিপোজিটে চলে যাব। ডিপোজিটে যাওয়ার জন্য উপরে টপ আপে ক্লিক করি। তো এখানে একটা জিনিস দিছে, 10 USD থাকলে এত গোল্ড কয়েন দিবে। তো আমাদের অত দরকার নেই, আমরা কী করবো, আমরা কত 5 USD 5 USD দিলাম। দেখেন 5 বসানোর সাথে সাথে আমি কতটুকু গোল্ড কয়েন পাবো, এই যে দিয়ে দিছে 42,362 গোল্ড কয়েন পাবো। আর আমি ক্রিস্টাল পাবো কত, এই যে এখানে দেখেন উপরে ডান দিকে 185টা। ওকে, তা আমি যে পার্সেসে ক্লিক করি 185, পার্সেসে গেলে পেয়ারে যাবো। ওকে, ওকে, একটু অপেক্ষা করেন। একদম লাইভ কিন্তু আমি ডিপোজিট করতেছি। $5 যা আছে কপালে দিয়ে দিলাম, এবং 100% কতটা রিয়েল সেট সেটাও আপনাদেরকে দেখাবো। এই পেয়ারের মধ্যে পেয়ার USD, তো রাবনা আমাদের USD, এখানে একটা ক্লিক করে দিলাম। 5.5, ওকে, 5.05, ওকে, কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে টু দি বিল কনফার্ম করে দিচ্ছি, সব পেয়ার অ্যাকাউন্ট থেকে চলে আসবে। একটু অপেক্ষা করেন। তো দেখেন আমি কনফার্মে যদি ক্লিক করি এই কি আছে, ওকে, দেখা যাক। ওকে, আরিফুল, ইউ হ্যাভ সাকসেসফুল পারচেজ গোল্ড কয়েন। ওকে, গ্রেট। ওকে, তো এখন দেখেন আমাদের এখানে গোল্ড কয়েন আমাদের ডিপোজিট হয়ে গেল। এখন আমি দেখি অ্যাফিলিয়েট, এই দেখেন আমার এখানে কিন্তু ক্রিস্টাল সংখ্যা 186.91। ওকে, আর একটা কথা বলে রাখি, আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন চাপবেন, অল বাটন প্রেস করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ওকে, আর হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা জানাবেন। হ্যালো ভিউয়ার্স, 100% রিয়েল সাইট। দেখেন আমার ক্রিস্টাল সংখ্যা 186, প্রায় 87টার মতো হয়ে গেছে, এবং আমাদের যে এখানে গোল্ড কয়েনটা এটা কিন্তু বেড়ে গেছে। ওকে, তো যাই হোক, সব কিছু মিলাইয়া কিন্তু আমাদের ডিপোজিটটা হয়ে গেল, কারণ এই টপ আপ এই গোল্ড কয়েনগুলা উপরে এটা আমাদের হয়ে গেল। ওকে, তো এখন আমি কি করব,
এই গোল্ড কয়েন দিয়ে আমি কিন্তু এই বাইবার্ডস পাখিগুলো কিনবো। কত আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 2,90,000। তো আমি এখান থেকে দেখি কোনটা কেনা যায়। ওকে, 2 লক্ষ না, আমি সামথিং অল্প একটু কিনে দেখাই। এইভাবে কিনবেন, ধরেন এই 35, শুধু 35, এটা দিয়ে মনে করেন আমি এটা না আমি এটা কিনি 55টা ডিম দিব, এটা না, এটা কিনি 277টা পার ঘন্টায়। ওকে, এটা মনে করেন আমি একটা কিনবো। এই যে পাখির সংখ্যা কত এখানে লেখা আছে? 211টা, এখন 212 হবে। এই একটা কিনলাম, দেখেন 212টা হয়ে গেল, আমার এখান থেকে কমে গেল। ওকে, এখন আমি উইথড্র দিব একই সাথে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো উইথড্র দিব, দেখেন পেয়ারেই কিন্তু আমি উইথড্র দিব। ওকে, তো দেখেন এখানে আমার ক্রিস্টাল সংখ্যা আছে 187টা। তাহলে আমি এখানে বসাবো এমন পরিমাণ, ধরেন আমি 5,000 দিলাম, 5,000 60, তাহলে আমার দিতে হবে 10,000, 121টা। আমার কিন্তু ক্রিস্টাল সংখ্যা দেখতেছে, আপনারা একটু দেখেন, এই ক্রিস্টাল সংখ্যা আমার 187 হইতে হবে। তাহলে আমি 15,000 দিই, 15,182টা, 15,100 দিই, সরি 15,100, 184, তাই না? আরেকটু দেই, 200 দিই, দেখি 15,200, 185, ও সরি 15,400, দেখি কী হয়, 170, তাহলে 300, 350, 15,350 দিলাম, 187, আর একটু কমাই দিই, 300 দিই, এটাই ভালো হবে। যাই হোক 15,300 প্রায়, তাহলে 186 দশমিক এত। ওকে, তা আমার ইউএসডি উইথড্র হবে 1.9, অর্থাৎ প্রায় $2। ওকে, এক্ষুনি নগদে কতটা রিয়েল সাইট আপনারা দেখেন। ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি আমার, যেটা সেটা আমার পেয়ার অ্যাকাউন্টটা এখানে দিই। পেয়ার অ্যাকাউন্ট কোনটা আপনাদের একটু দেখায় দিই। কোন অ্যাড্রেসে পেয়ারের মধ্যে ঢুকবেন, ঢুকে এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে এটা কপি। ওকে, এটা আপনি এখানে বসাবেন, এই আমি পেস্ট দিলাম, দেখেন হয়ে গেছে। আমার আগে ছিল, এটা আসছে। যাই হোক, এখন আমার কিন্তু পেয়ার অ্যাকাউন্টে দেখেন 0.07 আছে, এখানে কিন্তু $2 হয়ে যাবে। ওকে, এখানে ক্লিক করলাম, এই দেখেন একদম লাইভ দেখাবো আমি আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু 0.18 আগে দিছিলাম। ওকে, অর্ডার পে অফ, দেখেন সঙ্গে সঙ্গে এই দেখেন সাকসেসফুলি পেইড, এখানে আমার কমে গেছে, এখানে উইথড্র হয়ে গেছে 1.90। দেখেন এখানে দেখা যাচ্ছে সাকসেস, সঙ্গে সঙ্গে চলে গেছে 100% রিয়েল সাইট। দেখেন পেয়ার, একটু পেয়ারে যাই আমরা, একটু রিফ্রেশ করি, কতটা রিয়েল সাইট আপনারা এক্ষুনি দেখতে পারবেন। ওকে, এখন আসে না, এটা 1-2 মিনিটের মধ্যে চলে আসবে। ওকে, তো আমরা কয়েন বার্স সম্পর্কে একটু দেখে নেই, সেটা হচ্ছে যে কয়েন বার্স, এই যে তো এইভাবে আমি কিন্তু এই দেখেন এখান থেকে অসংখ্য উইথড্র দিয়েছি। অনেকে বলেন ক্রিস্টাল সমস্যার সমাধান, এইভাবেই হবে। আপনি ডিপোজিট করেও ক্রিস্টাল কিনতে পারবেন, প্লাস পাখিও কিনতে পারবেন। আর যদি মনে করেন আপনার বন্ধুবান্ধবকে রেফার করতে পারবেন, তারা যদি $5 $10 ইনভেস্ট করে, তাহলেও কিন্তু আপনার ক্রিস্টাল সংখ্যা আপনার বাড়বে। যাই হোক, এখন লাস্ট যে কথাটা সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে যাবেন, অল বাটন প্রেস করবেন, নতুন কোনো ভিউয়ার যদি হয়ে থাকেন। একই সাথে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই কয়েন বার্সের সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, এবং কীভাবে জয়েন করবেন, হ্যাঁ, কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, এরকম একটা ভিডিওও দেওয়া থাকবে, এবং এই লিঙ্কও দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু আমার সাথে সংযুক্ত হয়ে যাবেন, এবং আমার ওই লিঙ্কে ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে সাইটের লিঙ্ক দেওয়া থাকবে সেখানে ক্লিক করে অবশ্যই সবাই জয়েন হবেন। হ্যাঁ, তাহলে আমরা একটা গ্রুপ ওয়াইজ টিমওয়ার্ক কাজ করব, এবং আমি বলবো প্রত্যেকের মিনিমাম $5 থেকে $10 আপনারা $5 থেকে $10 ইনভেস্ট করেন, কারণ অনলাইন জগতে আসলে এটার কোনো গ্যারান্টি নেই। তবে আপনাকে কিছুটা তো বিশ্বস্ততা অর্জন করতে হবে, অর্থাৎ বিশ্বাস কাউকে না কাউকে করতে হবে। আর 500-1000 টাকা এই যুগে এমন কোনো টাকা না। এই জন্য আমি আপনাদের কাছে প্রত্যেকে বলবো, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইটের লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করবেন, ক্লিক করে জয়েন হবেন, এবং প্রত্যেকে $5 থেকে $10 ইনভেস্ট করবেন। আপনি আবার কোনো বন্ধুবান্ধব জয়েন করলে তাদেরও এইভাবে ম্যানেজ করবেন। তো এই সাইটটা কতটা রিয়েল সাইট আমি দেখেন, সঙ্গে সঙ্গে চলে গেল। ওকে, তো এখন আমরা পেয়ারে একটু আপনাদের দেখালেই আমাদের ভিডিওটা শেষ হবে। আমি একটু রিফ্রেশ করি আমার পেয়ার অ্যাকাউন্টটা, দেখা যাক, আল্লাহ ভরসা। এই দেখেন 1.99 কিন্তু হয়ে গেছে, দেখছেন 1.99 USDT। তো 5 USDT দিলাম, 2 USDT উইথড্র করলাম,
আপনাদের দেখালাম কতটা রিয়েল সাইট। একই সাথে আপনারা $5, $10, $20 ইনভেস্ট করতে পারবেন। 100% রিয়েল একটা সাইট। হ্যাঁ, তারপর নিজের টাকা ভাই আপনি নিজ দায়িত্বে করবেন। আমি কিন্তু আমার নিজের দায়িত্বে $5 করলাম, এর সঙ্গে সঙ্গে উইথড্র হয়ে গেল। যাই হোক, এখন আমি এই যে টপ আপ যে ইয়েটা আছে যে গোল্ড কয়েন, এগুলোতে আমি পাখি কিনবো। ওকে, তো আজকে ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে। ওকে, ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। ওকে।